বিড়াল একটা বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছিল, নিয়ে গিয়ে সে আদর যত্ন করে মানুষ করতেছিল। আসলে চুরি করার কারণ আছে, ওই বিড়ালের বাচ্চাটি ওই মেয়েটি কিডন্যাপ করেছিল। একবার ফোনে কথা বলল এবং বাচ্চাটিকে দিয়ে দিতে রাজি হলো। এই সুযোগে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলে থ্যাঙ্কস। বিড়াল দেখতে পেলো বাচ্চাটিকে নিয়ে আসছে, তখন মেয়েটিকেও বাচ্চাটিকে দিয়ে দিল। ভাই ও বোনুরা খালি দেখবে, লাইক সাবস্ক্রাইব করবে লয়।